দর্শক টপ বার্তা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজ রবিবার 30শে জানুয়ারি 2022 সাল। করোনা প্রকোপের জন্য বন্ধ হয়ে গিয়েছিল দুয়ারে সরকার প্রকল্প, কিন্তু দুয়ারে সরকার প্রকল্প আবার ফের পরিষেবা চালু করার জন্য রাজ্য সরকার বিজ্ঞপ্তি জারি করেছে। এই দুয়ারে সরকার প্রকল্প কবে চালু হবে এবং কি কি পরিষেবা নতুন করে সংযোজন হয়েছে সে বিষয়ে বিশদে জানতে স্কিপ না করে ভিডিওটি পুরোটাই দেখবেন। আপনি কোথা থেকে দেখছেন, সেখানে আবহাওয়া কেমন আছে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এমনই লেটেস্ট খবর পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবার আসি মূল খবরে। আগামী মাসের 15 তারিখ থেকে ফের শুরু হবে দুয়ারে সরকার কর্মসূচি। এবারে দুয়ারে সরকার কর্মসূচিতে নতুন কিছু প্রকল্পের সুবিধা পাওয়া যাবে বলে বিজ্ঞপ্তি জারি করেছে নবান্নর পক্ষ থেকে। এই দুয়ারে সরকার প্রকল্প চালু হবে 15 ফেব্রুয়ারি থেকে, চলবে 21 ফেব্রুয়ারি পর্যন্ত প্রথম দফা দুয়ারে কর্মসূচি। দ্বিতীয় দফা কর্মসূচি শুরু হবে 1 মার্চ থেকে 8 মার্চ পর্যন্ত। নবান্নের বিজ্ঞপ্তিতে আরও জানানো হচ্ছে, এবারে দুয়ারে সরকার কর্মসূচিতে কমপক্ষে 24টি প্রকল্পের পরিষেবা দেওয়া হবে সাধারণ মানুষকে। যেসব পরিষেবাগুলি এবারে দুয়ারে সরকার কর্মসূচিতে পাওয়া যাবে সেই সকল পরিষেবাগুলি হলো কৃষক বন্ধু, কিষাণ ক্রেডিট কার্ড, মানবিক, লক্ষ্মীর ভাণ্ডার, রূপশ্রী, কন্যাশ্রী, জয় জোহর, তপশিলি বন্ধু, শিক্ষাশ্রী, অনগ্রসর জাতিদের শংসাপত্র, স্বাস্থ্যসাথী কার্ড, খাদ্যসাথী সংক্রান্ত ডিজিটাল রেশন কার্ড। সেই সঙ্গে আরও পাওয়া যাবে 100 দিনের কাজ, লোন এবং ক্রেডিট বিতরণ প্রকল্প, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, ঐক্যশ্রী, ব্যাংক সংক্রান্ত কাজ, আধার সংক্রান্ত কাজ, কৃষি জমির মিউটেশন এবং জমির মালিকানা সংক্রান্ত কাজ, বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা, মৎস্যজীবীদের জন্য আলাদাভাবে ক্রেডিট কার্ড, হস্তশিল্পীদের জন্য আলাদাভাবে ক্রেডিট কার্ড এবং তাঁতিদের জন্য আলাদাভাবে ক্রেডিট কার্ড। রাজ্য সরকার এই বিজ্ঞপ্তিতে আরও একটি নতুন করে ঘোষণা করেছে যে আপনি লক্ষ্মীর ভাণ্ডারের জন্য জয়েন্ট অ্যাকাউন্ট থাকলে আগেই আবেদন করা যেত, কিন্তু এখন থেকে নতুন নিয়ম জারি হয়েছে। লক্ষ্মী ভাণ্ডারে আবেদন করতে গেলে আপনার নির্দিষ্ট একটি অ্যাকাউন্ট থাকতে হবে, যেখানে জয়েন্ট অ্যাকাউন্ট নয়, আপনার নিজস্ব অ্যাকাউন্ট থাকতে হবে। তো এই ছিল এখনকার খবর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।